আমরা কি বুঝবো যে তার আপার রেসপিরেটরি ট্র্যাক্টের সমস্যা মানে ল্যারিংস পর্যন্ত সমস্যা। আর যদি তার কাশি থাকে তখন কি বুঝবো যে লোয়ার রেসপিরেটরি ট্র্যাক্ট মানে ল্যারিংসের পর থেকে যে ট্রাকিয়া থেকে সমস্যা। ক্লিয়ার? তার যদি কারো যদি হুইজ এবং কফ দুইটাই থাকে তার মানে পুরো ট্র্যাক্টেই সমস্যা, পুরো রেসপিরেটরি ট্র্যাক্টেই সমস্যা। ঠিক আছে? একসাথে কি থাকতে পারে না? হাঁচি কাশি থাকতে পারে? হাঁচি কাশি থাকা মানে হচ্ছে পুরো রেসপিরেটরি ট্র্যাক্টেই সমস্যা হতে পারে, মানে যে কোনো এক জায়গায় প্রবলেম হতে পারে। জানা নাই একদম সিম্পলিফাই আমরা করতে পারবো না যে আলটিমেটলি কোথায় হচ্ছে প্রবলেমটা। ঠিক আছে? সেই জন্য কি করতে হয়, পরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করতে হয়। কারণ নরমালি কিন্তু হাঁচি কাশি একসাথেই থাকে মোস্ট অফ দ্য টাইম, তাই না? কারণ নরমালি হাঁচি অনেক বেশি হাঁচি হয় কিসে? যখন অ্যালার্জিক কোনো রিঅ্যাকশন হয়। ধরেন যে ডাস্ট অ্যালার্জি, যে রাস্তাঘাটে গেলাম ধুলাবালি আমাদের মধ্যে আসলো, তখন কি হয়? হাঁচিটা বেশি হয়, তাই না? কেউ ওই যে চাদর এনে ঝাড়া দিল কিন্তু অনেকের হাঁচি শুরু হয়ে যায়, শুরু হয় না? এগুলাই হচ্ছে আমাদের অ্যালার্জিক রিঅ্যাকশনের কারণে যেটা হয়। পরেরটা হচ্ছে ডিফাইন কফ ড্রাগ, ক্লাসিফাই কফ ড্রাগ। আমরা ফার্স্টে করব হচ্ছে এই পরের পৃষ্ঠার যে 8, 9, 10 প্রশ্নটা সেটা। ফার্স্টে আছে অ্যান্টিটিউসিভ ড্রাগ কাকে বলে? আমরা আগে বলে আসা কফ ড্রাগের ক্লাসিফিকেশন কয়টা? 3টা। কি কি? 3টা। আমি লিখে দিচ্ছি, আমি বাংলা সহ লিখে দিচ্ছি যাতে আপনাদের নাই আপনাদের। আচ্ছা আমি লিখতেছি, আপনারা লেখেন। কফের ড্রাগ কয় প্রকার? কফ ড্রাগ 3 প্রকার। আমি লিখে দিচ্ছি, খাতায় লিখে নেন, তাই নিতে হবে। একটা হচ্ছে অ্যান্টিটিউসিভ ড্রাগ, তারপর হচ্ছে এক্সপেক্টোরেন্ট আর মিউকোলাইটিক। ম্যাম প্রথমটা কি অ্যান্টিটিউসিভ ড্রাগ? অ্যান্টিটিউসিভ। হ্যাঁ। বাংলা লিখে দেব, বাংলায় অ্যান্টিটিউসিভ লিখে দেই, সমস্যা নাই। এক্সপেক্টোরেন্ট ক্লিয়ার? আর ওটা কি দ্বিতীয়টা কি এক্সপেক্টোরেন্ট। ক্লিয়ার? লিখছেন? আচ্ছা লেখেন, আপনি লেখেন। ঠিক আছে? এবার আমরা 3টা কি রকমের সেটা করব। প্রথমে চলে যাই 8 নম্বর প্রশ্নে। এই প্রশ্ন পরে আসবে, আগে কোনটা কি সেটা আমাদের জানতে হবে, তাই না? 3টা ওয়ার্ড মাথায় রাখি। কয়টা ওয়ার্ড? 3টা। এক ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি। 2 হচ্ছে ঘনত্ব, আর এটা হচ্ছে খরচ। ঠিক আছে? ফ্রিকোয়েন্সি মানে কি? অনেক কাশি হচ্ছে, কাশতেছে, খালি কাশতেছে, তাই না? এখন হচ্ছে কি আমাদের কাশির ফ্রিকোয়েন্সিটা কমাইতে হবে। ফ্রিকোয়েন্সি মানে গতি, কাশির বা কতবার হচ্ছে সেগুলোকে আমার কমাইতে হবে। তার মানে এই ফ্রিকোয়েন্সিটাকে কে কমায়? প্রথমটা অ্যান্টিটিউসিভ।
কমাবে? মিউকোলাইটিক। এবার আসেন ঘনত্ব যে কমাবে এটা মানে কি? যেমন ধরেন আমরা কাশতেছি, বুকের মধ্যে কাশি জমা থাকলে বলে না, কাশতেছি বুকের মধ্যে ফুসফুস শব্দ হচ্ছে, মানে কাশিটা জমা আছে ভিতরে, ঠিক আছে? কফ মানে স্পুটাম হয়ে ভিতরে জমা আছে স্পুটামটা, মানে এটা আমরা কাশতেছি কিন্তু সেরকম পুরো বের হচ্ছে না, একদম ভিতরে জমে সেটা একদম পুরো মানে কি বলবো ঘনত্বটা বেড়ে গেছে। ঘনত্ব মানে কি? কতটুকু হ্যাঁ ইয়া হয়ে যাওয়া আর কি। যেমন ধরেন যে তাহলে এটা বলছি ঘনত্ব কতটুকু আমাদের জমে আছে সেটা আমরা যদি দেখি যে কাশতে কাশতে তার ভিতরে বুঝাই যাবে যে তার ভিতরে কফ জমা আছে, এক কথায় তখন আমরা মিউকোলাইটিক ড্রাগ। ঠিক আছে? মিউকোলাইটিক ড্রাগ কি কি আছে সাথে সাথে পড়ে গেলে আমরা মিউকোস্পেল আমরা দেই না, মিউকোস্পেল আমরা দেই। নরমালি আমরা কি করি যাদের কাশিটা ধরেন অনেক বেশি থাকে, হ্যাঁ কাশতেছে কিন্তু বুকের ভিতরে জমা আছে বের হচ্ছে না, তাদেরকে আমরা মিউকোস্পেল মিউকোলিক দিই, একদম কমন ড্রাগ। কেউ যদি এসে বলে যে ঠান্ডার ওষুধ দেন, বলবেন একটা কাশি দেন, বুঝবেন তো কাশি দিলে বুঝবেন যে কি অবস্থা, তখন আপনি সেভাবে ওষুধ দিবেন। বেশিরভাগই এই যে এই সময়টা শীতকালে কি হয়, কাশি দিলে দেখবেন খেকর খেকর কাশি দিচ্ছে, মানে ভিতরে কফ জমা আছে, মানে সুষ্ঠুটা জমা আছে, শুষ্ক না, হ্যাঁ ওইটা হচ্ছে ভিজা কাশি হবে মানে ভিতরে জমা আছে। শুষ্ক কাশি দেবার কিন্তু আরেকটা, ঠিক আছে? ড্রাই কফ কিন্তু আরেকটা। তখন আপনারা কি করবেন, এখানে ওই যে ব্রোমোহেক্সিন, মিউকোলিন, মিউকোস্পেল এগুলো দিব, ঠিক আছে? আরেকটা কি এক্সপেক্টোরেন্ট হচ্ছে ড্রাই কফ। মানে কি ক্ষরণ বলছি না আমরা, ক্ষরণকে বাড়াবে, কে বাড়াবে? এক্সপেক্টোরেন্ট। কিভাবে বাড়াবে? ওরা হচ্ছে এই যে আমাদের শুকনা কাশি, তার মানে কি ভিতরে জমা আছে, আমরা বুঝিও না, কাশতেও কষ্ট হচ্ছে, এমন ভাবে জমা যাবে কাশতেও কষ্ট হচ্ছে, তখন কি করতে হবে? ওই যে স্পুটামগুলো জমে একদম দলা পাকায় আছে সেগুলোকে বাইর করতে হবে। বাইর করতে হলে কি করতে হবে? ক্ষরণকে বাড়াইতে হবে। ক্লিয়ার? তার মানে এটাই হচ্ছে আপনার সেই শুষ্ক কাশি, ড্রাই কফ। আর এটা কি কাশতে কাশতে অবস্থা নাকের পানি সব পানি গিলাই যেতেছে, ওই কাশি যে হয় সেটা তখন আমরা কি দিব? এই অ্যান্টিটিউসিভ ড্রাগ দিব। এখানে একটা কথা আছে দেখেন, যে সকল ড্রাগ ব্রেইনের কফ সেন্টারে, এই কথাটা মানে কি বুঝি? আলটিমেটলি আমরা যত কাজ করি সবই তো আমাদের ব্রেইন নিয়ন্ত্রণ করে, তাই না? এই যে ব্রেইনে কিন্তু অনেক প্রত্যেকটা কাজের জন্য সেন্টার আছে, দেখার সেন্টার, বন্ধ নেওয়ার সেন্টার, হাঁটার সেন্টার, নড়ার সেন্টার, প্রত্যেকটা জিনিস আমরা যে কাজগুলো করি প্রত্যেকটা কাজের সেন্টার কোথায়? ব্রেইন। এখন ব্রেইনের যে আমাদের এই কাফ সেন্টারটা আছে, যে কাশি হচ্ছে, সেই সেন্টারে গিয়ে কি করবে? এই ওষুধগুলো কাজ করে কি করবে? আলটিমেটলি তারা ওই ওদের কাজগুলো করবে। কেউ ফ্রিকোয়েন্সি কমাবে, কেউ ক্ষরণ বাড়াবে, কেউ কি করবে? তার ঘনত্বটাকে কমাবে। মেইনলি কি করে? ফ্রিকোয়েন্সি কমায়, ঘনত্ব কমায়, আর এটা হচ্ছে ক্ষরণ বাড়ায়। এই কথাটা মাথায় রাখবেন, ক্ষরণ কিন্তু বাড়াচ্ছে, মানে যাদের কফটা ভিতরে আটকায় আছে, মানে একদম শুষ্ক, এটাকে কিছুই বের হচ্ছে না, কাশি দিলে আপনার কষ্ট হচ্ছে, ঠিক আছে? মানে কাছে একদম ভিতরে ব্যথা করে সেই কাশিটা, শুকনা কাশিতে কিন্তু গলা ব্যথা করে, বুকে ব্যথা করে অনেক সময়, সেই সময় আমরা ক্ষরণ বৃদ্ধি করে এটা ইয়াটা বাড়াতে পারি। ক্লিয়ার? তাহলে এখন আমরা একটা জিনিস দেখি, দাদা এখানে একটা ওয়ার্ড ছিল, আমরা কিন্তু অ্যামব্রক্সটা এখানে মিউকোলাইটিক ড্রাগ বলছে, অ্যামব্রক্সটা কিন্তু আমরা ড্রাই কফি দিই, অ্যামব্রক্স, এটা মাথায় রাখবেন। হ্যাঁ, অ্যামব্রক্সটা আমরা ড্রাই কফি দিই, কিন্তু এখানে এটা মিউকোলাইটিকও দেওয়া যায়, কিন্তু অ্যামব্রক্সটা ড্রাই কফি এটা খুব ভালো কাজ করে সব সময়। এটা সবাই এটা কি লিকুইড? হ্যাঁ সিরাপ। তাহলে এখন আসেন অ্যান্টিটিউসিভ ড্রাগ আবার কয় প্রকার দেখেন। একটা আছে নার্কোটিক মানে কি? নেশা জাতীয় বস্তু, তাই না? নার্কোটিক মানে কি? নেশা তৈরি করে। নার্কোটিক মানে কি? লিখে রাখেন। তাহলে অ্যান্টিটিউসিভকে আমরা চার ভাগে ভাগ করব। একটা হচ্ছে নার্কোটিক, তারপর হচ্ছে নন নার্কোটিক, ঠিক আছে? তারপর এটা কি? সিডেটিভ, অ্যান্টিহিস্টামিন। আর 4 নম্বরটা কি? তাহলে হচ্ছে আদার্স অ্যান্টিটিউসিভ কফ ড্রাগ। আদার্স শেষ। নার্কোটিক
নার্কোটিক মানে যেটা আমাদের নেশা তৈরি করলো, মানে বেশি খাইলে নেশা তৈরি করবে, ঠিক আছে? মানে অনেকে ফুচকা এসব সিরাপ খায় না, তারপর ফেনালগান এগুলো খায় না, অনেকে খায় খায় বলে যে হ্যাঁ ভালো লাগে, অনেকে বেশি খায় ফেলবে দেখবেন ভালো লাগে। হ্যাঁ ওগুলা খায় কি করে ওদের ভালো লাগে তাই না, নেশা হয়ে যায় হ্যাঁ, এটাই হচ্ছে নার্কোটিক কমপ্লেক্স। আর যেগুলো তৈরি করে না নেশা সেগুলো হচ্ছে নন নার্কোটিক। আর কি সিডেটিভ অ্যান্টিহিস্টামিন, অ্যালাপ্ট্রনকে আমরা সিডেটিভ অ্যান্টিহিস্টামিন বলি। আর ফেক্সোফেনাডিন, তারপর ডেসলোরাটিডিন এগুলো আবার সিডেশন করে না। সিডেটিভ মানে কি ঘুম ঘুম আসে বেশি, সিডেশন মানে কি ঘুম আসা তাই না, মানে আমরা বলি না সিডেটিভ ড্রাগ মানে ঘুম ঘুম লাগতেছে, একটু চোখ টোক বন্ধ হয়ে যাচ্ছে এরকম, মানে ঘুম আসা সিডেটিভ মানে, লিখে নেন এই ওয়ার্ডগুলো। তারপর কি সিডেটিভ আর কিছু ড্রাগ আছে যেগুলো আমাদের সিডেশন ক্রিয়েট করে না। সিডেটিভ কোনগুলো? ওই যে অ্যালাপ্ট্রন, অ্যালাপ্ট্রন আমরা দেই না, অ্যালাপ্ট্রন খেলে দেখেন আমার ঘুমও আসে। তাইলে আবার নন সিডেটিভ কোনগুলো? নন সিডেটিভ হচ্ছে ফেক্সোফেনাডিন, তারপর ডেসলোরাটিন এগুলো, ঠিক আছে? এবার আছে एग्जांपल, এই যে নার্কোটিক অ্যান্টিটিউসিভ কোডেইন, ঠিক আছে? কোডেইন, কোডেইন নামে কিন্তু নেশার জন্য খায়। কোডেইন CODEIN কোডেইন, কারণ আমার কাছে ওই পেজটা নাই তো এইজন্য। আচ্ছা ওকে, এই যে কোডেইন। আপনি একজনের সাথে একটু বসেন না, বসে একটু দেখেন একসাথে। এটা হচ্ছে কোডেইন, হ্যাঁ? নার্কোটিক অ্যান্টিটিউসিভ হচ্ছে কোডেইন। আর নন নার্কোটিকে বলবো যে ডেক্সোমেথোরফ্যান, ডেক্সট্রোমেথোরফ্যান। ডেক্সট্রোমেথোরফ্যান নন নার্কোটিকে এই। আর সিডেটিভ অ্যান্টিহিস্টামিনের মধ্যে কি থাকবে? ওই যে ক্লোরফেনিরামিন আর হচ্ছে ট্রাইকোলিডিন। ক্লোরফেনিরামিন বাংলা লিখে দিতে হবে, বাংলা করে লিখে দিতে হবে। ক্লোরফেনিরামিন আর ট্রাইকোলিডিন এগুলা কি সব জেনেরিক নাম, বুঝছেন? এই জেনেরিক নামগুলো একটু কঠিন তাই না, কিন্তু এগুলো এই ফার্মাকোলজির একটাই বিষয়, সেটা হচ্ছে খালি এই ড্রাগের নামগুলো মুখস্থ করতেই হবে, এটা ছাড়া উপায় নেই। এই যে মুখ বলতেছে আপনাদের এটা একটু সুবিধার্থে যে মনে রাখার টেকনিক। কিভাবে মনে রাখবেন? ক্লোরফেনিরামিন বলেন একসাথে, ক্লোরফেনিরামিন। আর এটা কি? ট্রাইকোলিডিন, ঠিক আছে? আর আদার্স এর মধ্যে আমরা কি বলবো? ওই যে বিভিন্ন কফের লজেন্স খাই না আমরা অনেকে, ওই যে আদা দিয়ে একটু ঢাক লাগে, হ্যাঁ। তারপরে যে আমরা মেন্টস খাই, তুলসী পাতা যেগুলো থাকে এগুলাই হচ্ছে কি আমাদের আদার অ্যান্টিহিস্টামিন ড্রাগ। এবার আসি আমরা এক্সপেক্টোরেন্টে। এখানে এক্সপেক্টোরেন্টে কি বলছি এখানে? ও আচ্ছা, তিন ধরনের ড্রাগের एग्जांपल চাইছে। আমরা তো ইয়াটা পড়েই ফেলছি, অ্যান্টিহিস্টামিনটা পড়েই ফেলছি, ঠিক আছে? এরপরে কি আছে আমাদের? এক্সপেক্টোরেন্ট আর একটা হচ্ছে মিউকোলাইটিক। মিউকোলাইটিকটা সবচেয়ে বেশি মনে থাকবে না? আমরা সবচেয়ে বেশি কোনটা দেই? মিউকোলাইটিকটা দেই, তাই না? ব্রোমোভেক্সিন আর অ্যামব্রোক্সল এই দুটো বেশি দেই না? জি। মিউকোলাইট অ্যামব্রোক্স এগুলো তো বেশি দেই। তাইলে আমাদের মিউকোলাইটিক প্রবড্রাগগুলো আমরা কিন্তু বেশি ব্যবহার করতেছি। তারপর আমরা কি আছে? এক্সপেক্টোরেন্ট প্রবড্রাগ। এটা কি? গুয়াইফেনেসিন, এটা একটা কোম্পানির নাম বের। নাইকভ, ডেকভ এগুলা। টুস্কা প্লাস, হ্যাঁ টুস্কা যেগুলো আছে না, টুস্কা প্লাস, টুস্কফ, এক্সপেক্টোরেন্ট কি করে? হরমোন বৃদ্ধি করে। এবার সবাই টুস্কা খায় কিন্তু, তাই না? শুকনো আসলে টুস্কা খায়। তো ওই যে আবার এখানে তুলসী পাতার একটা বেরেছে না, কি জানি? হ্যাঁ ওকোপ আছে, আরেকটা তুলসী পাতার কি জানি? বাসকও কিন্তু অনেক খায়, এটাও এক্সপেক্টোরেন্ট, হ্যাঁ এগুলা। তাই কি আমাদের আরেকটা কম্বিনেশন ড্রাগ আছে কিছু, যেমন হচ্ছে টুস্কা প্লাসের মধ্যে কি থাকে জানেন? এটা যে গুয়ানোস, এটা আছে না গুয়াইফেনেসিন এখানে বানাতে স্ক্রিনটা একটু আমারটার মধ্যে কি এরকম আছে, আপনাদেরটা কি পিএইচ দিয়ে না?
স্পেলিংটা মেনলি হবে হচ্ছে ফেনিসিন, PHENASIN। এই জন্য এটা একটু অপরিচিত লাগতেছিল। এই যে গুয়াইফেনেসিন বানানটা হচ্ছে এরকম, গুয়াইফেনেসিন। এখন যদি আমাদের এই মিউকোলাইটিক আর এক্সপেক্টরেন্ট একসাথে থাকে তখন কি হয় জানেন, এই গুয়াইফেনেসিনের পাশে একটা ডাইফেনহাইড্রামিন দেয়, ডাইফেনহাইড্রামিন, তখন সেটা তুস্কা প্লাস হয়ে যায়। এটা হচ্ছে কি জানেন, আলটিমেটলি কাশির হচ্ছে কন্ডিশন বোঝা ব্যবস্থা। আপনি যখনই বলবে কাশি এসে বলবেন রোগী নিয়ে আসেন, মেয়েটি কিন্তু রোগী আনে না, রোগী আনে আইসা একটা ওষুধ নিয়ে যায়, বলবেন রোগী নিয়ে আসেন, রোগী নিয়ে আসে, রোগীর বলবেন আপনি অ্যাটলিস্ট বলবেন আপনি একটা কাশি দেন, তখন তো বুঝবেন যে তার কি সিরাপ লাগবে, তাই না? তখন কি হয় জানেন, যখন আমরা ঠিক সিরাপ দিতে পারি না তখন এই রোগীর ওই আর কাশি সারে না। তার মানে কাশি বুঝে আমার সিরাপ দিতে হবে। এখন ধরেন আপনার কাছে একটা রোগী আসলো যে আমার 7 দিন ধরে কাশি, শুকনা কাশি, তখন কি দিবেন? ক্ষরণ বৃদ্ধি করে, তাই না? এক্সপেক্টরেন্ট মানে এক্সপেক্টরেন্ট মানে ক্ষরণ করা, তার মানে আপনি একটা তুস্কা অ্যাডোবাসিলা দিয়ে দিবেন। আর যদি দেখেন যে অনেক খুশখুশে কাশি মানে হচ্ছে কাশতেছে, বুকের মধ্যে কফগুলো জমা আছে, তখন কি দিবেন? মিউকোলাইটিক। কি কি আছে মিউকোলাইটিকে? ব্রোমোহেক্সিন আর অ্যাম্ব্রোক্সল, ঠিক আছে? আর ব্রোমোহেক্সিন আর অ্যাম্ব্রোক্সলের মধ্যে আরেকটা কি জানেন, মানে অ্যাম্ব্রোক্সটাও আমরা অনেক সময় ড্রাই কফের জন্য দিই, তুস্কার সাথে অ্যাম্ব্রোক্সটাও দিয়ে দিই সাথে, যাতে একসাথে বের হয়ে গেল। মানে কাশি সারতেছে না, সিরাপ কফ কিংবা সুপ দুটো খাওয়ানোর পরেও মানে সারতেছে না, সেই ক্ষেত্রে কি করবে? দুইটা কিছু থাকতেছে না, সাথে আপনি একটা মোনাস দিবেন অথবা একটা অ্যান্টিহিস্টামিন দিবেন। আর সবচেয়ে ভালো হয় আপনি একটা কাশির সিরাপ দিবেন, দিয়ে বলবেন সাথে গ্যাস নেন, নেবুলাইজ করেন। হ্যাঁ, নেবুলাইজ করতে হবে। নেবুলাইজ করলে খুব তাড়াতাড়ি কাশিটা ভালো হয়। কেন হয়? নেবুলাইজটা কি করে? বড়দের আপনি উইন্ডার গ্লাস দিয়ে করতে পারেন। উইন্ডার গ্লাস 2 ml থাকে না, 2 ml এর সাথে আপনি 2 ml অথবা 3 ml নরমাল স্যালাইন দিয়ে ডাইলুট করে সেটা দিবেন, ঠিক আছে? যেমন ধরুন উইন্ডার গ্লাসে নেবুলাইজটা কি কাজ করে? নেবুলাইজের কাজ হচ্ছে ওই যে ব্রঙ্কাসগুলো আছে সেগুলোকে ডাইলেট করে। ডাইলেট করলে কি হয়, ওই যে কফগুলো জমা থাকে সেগুলো বের হইতে তাকে আরো ইজি করে। ওষুধটা খেলে কি হয়, ওষুধটা খেলে সেটা ব্রেন সেন্টারে কাজ করবে, রক্তে যাবে, গিয়ে আলটিমেটলি তখন কাজ করবে। কিন্তু নেবুলাইজটা করলে কি ডাইরেক্টলি আমি সেখানে দিচ্ছি। তার মানে আপনারা সবাই যদি যারা ফার্মাসি কোর্সে কেউ আছেন, ফার্মাসিতে একটা নেবুলাইজার রাখবেন। এটা আপনাদের এট এ টাইম ফিনান্সিয়ালি অনেক ইনকাম হবে, ইভেন আপনার সেই মানে রোগীর উপকার হবে। আর অবশ্যই মাস্ক এক এক রোগীর এক একটা দিবেন, অথবা মাস্কটাকে মানে একদম পুরো ধরেন একটা রোগী ব্যবহার করে গেছে, তারপরে আপনারা সেটাকে সাথে সাথে গরম পানি দিয়ে ধুয়ে হেক্সিসোল দিয়ে মুছে নেবেন। তাইলে কিন্তু উপকারের বদলে আর কি হবে, অপকার হয়ে যাবে, তাই না? একই রোগীর কত জীবাণু থাকে কে জানে। তাইলে আমরা নেবুলাইজ করি। নেবুলাইজ আলটিমেটলি কি করতেছে, এই যে ব্রঙ্কাস আছে দেখেন, ট্রাকিয়া, এই দুইটা প্রিন্সিপাল ব্রঙ্কাস, তারপর কি হয় লাংসে যায়, তাই না? এই লাংসে যায়, লাংসে গিয়ে R2 L3 মানে ডান পাশে 3টা বাম পাশে 2টা ব্রঙ্কাস, এই অ্যালভিওলাস। ওরা কি করে, এই নেবুলাই যখন আমি নাকের মাধ্যমে নিতেছি, ওরা এখানে এইটাকে এই যে এটাকে একটু ডাইলেট করে, মানে একটু ডাইলেট করে, প্রসারিত করে। প্রসারিত করলে কি হবে, এই যে এখানে ধরুন কফটা জমা আছে, এই যে এখানে এখানে কফটা জমা আছে, লাংসে কফ জমা আছে, ঠিক আছে? কি করবে তাইলে আস্তে আস্তে এগুলো বের হতে আরো হেল্প করবে। ডিরেক্ট কাজ করে দিছি আমরা, ঠিক আছে? তাইলে আপনি 7 দিনে খুব ভালো একটা রেজাল্ট পাবেন ইনশাআল্লাহ। আর এখন থেকে আমরা নেবুলাইজ কতক্ষণ দিব? আপনি পিউরিসাল দিয়ে করতে পারেন, বুডিকর্ড দিয়ে করতে পারেন, ঠিক আছে? উইন্ডাল গ্লাসটা কি সালবিউটামল, এটা কি ওই আপনার ব্রঙ্কোডাইলেটর, এই জন্য এটা বেটার বেশি, ঠিক আছে? মানে হচ্ছে এটা একটু সেফ। বুডিকর্ডে আবার কি একটু ইয়াও থাকে, মানে স্টেরয়েডও থাকে। এই কারণে অনেক সময় বুডিকর্ডটা কাদের দিই, যাদের শ্বাসকষ্ট থাকে তাদেরকে দিই। যাদের শ্বাসকষ্ট থাকে তাদের ক্ষেত্রে শুধু আপনারা কর্টাম বা কর্টি মানে এরকম দিবেন, তাছাড়া কখনোই দিবেন না। বাচ্চাদের ক্ষেত্রে বুডিকর্ড তো এটা যখন শ্বাসকষ্ট হয় তখন এটা ডিপেন্ড করে। আপনি যদি দেখেন বাচ্চাটার কাশির জন্য শ্বাসকষ্ট, তখন একটা, নাক বন্ধ তখন তো শ্বাসকষ্ট হয়, তখন উইন্ডাল গ্লাস অথবা পিউরিসাল। আর যদি দেখেন যে বাচ্চাটার এমনি শ্বাসকষ্ট হচ্ছে, তখন বুডিকর্ড দিয়ে নেবুলাইজ করতেই হবে। মানে স্টেরয়েড কখন দিব আমরা, যখন তার নো কেস অফ অ্যাজমা,
মানে সে আমি বুঝছি যে তার অ্যাজমা, তার শ্বাসকষ্ট আছে, তাছাড়া কিন্তু দিব না। ঠিক আছে, এটা আমাদের খুব ভালো মতো খেয়াল রাখতে হবে যে আমরা স্টেরয়েড যখন ব্যবহার করি খুব সাবধানে। আর অনেকে আমরা কটন ট্যাবলেট দিই, তাই না? দিয়ে দেয়, ঠান্ডা লাগছে কটন দিয়ে দিই, পারত পক্ষে দিবেন না। যদি পেশেন্টটা অনেক বেশি শ্বাসকষ্ট বলে আমরা অ্যাজমা শ্বাসকষ্টের সমস্যা আছে, কটন দিবেন, তাও 5 দিন। ঠিক আছে, 5 দিন খাবে কটন, তারপর এটা কিন্তু কমাই ফেলতে হয় আস্তে আস্তে। এটা কটন খাওয়ারও অনেক নিয়ম আছে। প্রথমে ধরেন কাশির সাথে যে কটন বা কোজমা, তারপরে যে কটনটা দিবেন না। রুডিল আছে, কটন তো ইনজেকশন আছে, ইনজেকশন যে ওটা ভেঙে যাবে, ওগুলো হচ্ছে আপনার কর্সন্ডি ইনজেকশন, সেগুলো কাশির জন্য দিবেনই না। শ্বাসকষ্টের জন্য এখন রোগী ধরে শ্বাসকষ্টে কিচ্ছু পারতেছে না, তখন একটা ইনজেকশন কর্সন দিয়ে দেন। কিন্তু নরমালি কাশির জন্য কর্সন দিয়ে কি আর হবে? নরমালি তার কাশির জন্য আপনি আগে রোগীকে দেখবেন যে কি সমস্যা, বুঝতে হবে যে হ্যাঁ রোগীর এই প্রবলেম, মানে কি অবস্থা বুঝে ব্যবস্থা, তাই না? আলটিমেটলি আমাদের সবকিছু অবস্থা বুঝে ব্যবস্থা হবে। ওই আমি জানি এটা দিলে ভালো হবে, এক গাদা 5টা 6টা ওষুধ দিয়ে লাভ নেই। একটা একটা ওষুধ করে দিবেন, ভালো হয় না ঠিক আছে, এর পরের ধাপে যাই, তাও একসাথে সব দিব না। ঠিক আছে, আচ্ছা তারপর কি আছে এখানে? শেষ তো অ্যান্টিক্রপ আছে। যদি একবার দেখেন পুরো প্রথম থেকে দেখেন, এটা কিন্তু অনেক কঠিন কঠিন কিছু নাম আছে, প্রথম থেকে দেখেন, কোনো প্রশ্ন থাকলে করবেন। আমি কিন্তু একটু ইয়া দিব, সিনারি দিব, জিজ্ঞেস করবো, আমার মতো করো। নামগুলো একটু মনে রাখার বিষয়, মানে প্যাচ খেতে পারে খুব সহজে, তাই না? এই কোনটা কি করে সিরিয়াল বাই মনে রাখবেন। ফ্রিকোয়েন্সি, ঘনত্ব, খরচ, অ্যান্টিটিউসিভ, মিকোলাইটিক, এক্সপেক্টরেট। আমরা যদি এইভাবে লিখি অ্যান্টিটিউসিভ আমি, তাই না? ফ্রিকোয়েন্সি, ঘনত্ব, খরচ, মানে যেইভাবে মনে রাখা যায়। ঘনত্বকে তো অবশ্যই কি করবে, কমাবে, খরণকে বাড়াবে, ফ্রিকোয়েন্সিকে কমাবে। ঠিক আছে, এই আমি বুঝবেন? তাহলে কফের ওষুধ দিতে সমস্যা হবে না। একদিন এক ফার্মাসিতে গেছি, দেখতেছি সব ওষুধ বাই করে দিচ্ছে আমার বাসার নিচে পাশে। তাই দেখতেছে ও ইয়েও দিচ্ছে, স্টেরয়েড সিরাপও দিচ্ছে, হ্যাঁ ওই তারপর কটানো দিতেছে। আমি সিরাপগুলো দিতেছেন, হ্যাঁ কাশি তো রোগী আসছে না, রোগী বাসায় আমার বউ, মানে পেশেন্ট বলতেছে। আমি সাথে রোগী নিয়ে আসবেন না, উনি না দেখে এতগুলো ওষুধ দিতেছে, কেমনে বুঝবে? সে আবার খুঁজে, আচ্ছা এটা নিবেন নাকি এটা নিবেন, দেখেন তো। মানে জিজ্ঞেস করতেছে, পরে বলছে আপনি এত কিছু দেওয়া লাগবে না, এই দুটো ওষুধ দিয়ে দেন। পরে বলছে না না, উনি অবশ্য না না, এটাতে তো ভালো হবে না। বলছি না, আমার উপর একটু বিশ্বাস রাখেন, আমি এখানে ডাক্তার তো, এটা দিলে মনে হচ্ছে ভালো হবে ইনশাআল্লাহ। পরে বললো আচ্ছা ঠিক আছে এটাই দেন। মানে দেখতেছি যে মানে একসাথে ছেলেটা ওখানে আমাদের রেগুলার বসে না, মানে আসছে মনে হয় বসতে একটু, যত কফ সিরাপ আছে সব দায় করছে। বলছে এটা নিবেন নাকি দেখেন, এটা নিবেন নাকি দেখেন। পেশেন্টে জিজ্ঞেস করে, হ্যাঁ রোগীকে জিজ্ঞেস করতেছে।
কোনটা পছন্দ হয় সেটা দিবে। রোকে আবার লেখা পড়তেছে কোথায় কি দিতে হবে এটা লেখা পড়তেছে আমি তো দেখতেছিলাম অনেকক্ষণ ধরে পরে মাই লাগছে পরে বসে থাক আপনি এটা নেন আমি অনেকেই ডক্টর হয়ে গেছে যে ডিমস অ্যাপটা ব্যবহার করে হ্যাঁ ডিমস সবাই। সবাই ডাক্তার সবাই। আবার কেন শুধু ডিমস কেন ইন্টারনেটে সার্চ দিলে একটা ওষুধ দিলে আরে ম্যাডাম এটা তো সাইড ইফেক্ট এটা তা কেমনটা লাগে আরে সাইড ইফেক্ট তো হওয়ার পরে বেশ আগে তো সুস্থ হইতে হবে নাকি না এটা সাইড ইফেক্ট এইটা হয় সবাই এখন ডাক্তার বাংলাদেশে সবাই ডাক্তার না আর আমাদের মারা তো সবচেয়ে বড় ডাক্তার তাই না আর আম্মু সব ওষুধ আমি কেউ আমাকে ফোন দিলে আর আম্মু তাদের ফোন রিসিভ করে বলে দেয় এটা খাও আমি না ঠিক আছে মানে শুনতে শুনতে ইয়ে করতে করতে গিয়ে এখন বুঝতে পারি মাঝে মাঝে আমারও শরীর খারাপ লাগে এই আম্মুর বলে আম্মু কি খাবো বলো তো তাহলে স্বাভাবিক মা একটা ভরসার জায়গা তাই না আচ্ছা তাহলে আমরা এখন পরের টপিকে যাই প্র্যাকটিস অফ মেডিসিন প্র্যাকটিস অফ মেডিসিন পাইছেন পরে মনে হয় পরে প্র্যাকটিস অফ মেডিসিন মানে হচ্ছে কোন রোগে কি ওষুধ দিব আলটিমেটলি আপনাদের যেটা লাগবে হ্যাঁ আলটিমেটলি সবার যেটা লাগে সেটা হচ্ছে রোগটাকে আমরা আগে শনাক্ত করব দেখব যে কি রোগ রোগ বুঝে আমরা সেটা চিকিৎসা তারপরে কি করতে হবে সেটা বলে দিব রোগীকে কিন্তু আগে আমার জানতে হবে রোগ কোনটা ঠিক আছে এই যে এখানে তো এই ছবিটা খুব ভালো যে এটা পড়াবো আজকে এই যে সাইনাস সাইনাস কি গহ্বর সাইনাস কি গহ্বর অথবা কোঠর বলি না যেখানে বায়ু থাকে এই যে দেখেন আমাদের 4 ধরনের সাইনাস একটা হচ্ছে ফ্রন্টাল মানে সামনে এই দুই পাশের সাইনাসটাকে বলবো আমরা এই যে এই দেখেন এখানে কিন্তু দুইটা সাইনাস একটা হচ্ছে মাঝখানে তার পাশে হচ্ছে তিনটা এই যে মাঝখানেটা এটাকে আমরা বলবো স্ফেনয়েডাল আর যে তিনটা সেগুলো হচ্ছে ইথময়েডাল সাইনাস আর এটা হচ্ছে ম্যাক্সিলারি সাইনাস মানে সবচেয়ে বেশি জ্বালা যন্ত্রণা করে এই ম্যাক্সিলারি সাইনাস কারণ কি এটা নাকের সাথে অ্যাডজাস্ট থাকে তাই না এই পাশের সাথে অ্যাডজাস্ট থাকে তাহলে আমাদের যখন ঠান্ডা লাগবে অনেক বেশি ঠান্ডা লাগে তখন কিন্তু সাইনাসেও কিন্তু ফ্লুইডটা চলে যায় বুঝছেন কেন চলে যায় কোনটার সাথে কার সাথে কার কানেকশন সবচেয়ে বেশি কষ্ট দেয় ম্যাক্সিলারি সাইনাস আর পরে ফ্রন্টাল সাইনাস এর বাকি দুইটা এত বেশি জ্বালা যন্ত্রণা করতে পারে না জায়গা ছোট তো প্রবলেমও করে না তাহলে এই যে দেখেন এখানে দেখেন স্ফেনয়েডটা কোন জায়গায় আছে এই স্ফেনয়েডটা যদি আমরা এই সাইডটা ভাগ করি একটা এটা হচ্ছে স্ফেনয়েডাল এটা হচ্ছে ইথময়েডাল এই যে ভিতরে যে এই যে বড় লম্বা একটা দাগ না দেখেন সবাই একটু কাছে নিয়ে দেখেন চারটা সাইড কাছে নিয়ে দেখেন সমস্যা নেই এই যে এই তিনটার মাঝখানে আরেকটা কালারিং আছে না এটা হচ্ছে স্ফেনয়েডাল দুই পাশেটা হচ্ছে ইথময়েডাল এই স্ফেনয়েডটাকে যদি আমরা এই ভাগ করা সিস্টেমে দেখি তখন এটাকে এরকম মানে এটা তো আমি সামনে থেকে দেখতেছি আর যদি এইভাবে দেখি সাইড থেকে দেখি তখন ওরকম দেখি ঠিক আছে ফ্রন্টাল থাকে এই যে এই জায়গাটা ফ্রন্টাল আর ম্যাক্সিলারি থাকে এই যে দুটো আমরা বোন এই যে চিক বোন আছে না ওখানে থাকে ঠিক আছে তাহলে এখন আমরা করব সাইনোসাইটিস কি যখন সাইনাসে কোনো ইনফ্লামেশন হবে নট ইনফেকশন ইটস ইনফ্লামেশন কি প্রদাহ তাই না ইনফেকশন কোথায় হয় ব্লাডে হয় ইনফ্লামেশনটা কি হচ্ছে এখানে বলেন আমাদের নাকের কাছাকাছি হাড়গুলোর ভিতরে 4 জোড়া সাইনাস থাকে সাইনাসকে এয়ার ক্যাভিটিও বলা হয় মানে কি বায়ু প্রকোষ্ঠ ঠিক আছে তাহলে কি কি আছে সাইনাস আমরা সাইনাসটার নাম কি একটা হচ্ছে ফ্রন্টাল তারপর হচ্ছে ম্যাক্সিলারি স্ফেনয়েডাল ইথময়েডাল এখানে সাইনাসটার নাম এক ফ্রন্টাল দুই ম্যাক্সিলারি তিন ইথময়েডাল চার স্ফেনয়েডাল আমাদের মেইন কনসার্ন হচ্ছে এই প্রথম দুইটা
সাইনাসগুলো কিন্তু এক একটা জোড়া, এক জোড়া ফ্রন্টাল, এক জোড়া ম্যাক্সিলারি ইকুয়েটাল, এক জোড়া স্পাইনাল, এক জোড়া, তাই না? এখন হচ্ছে এগুলো কেন হয়, এই সাইনোসাইটিসটা, এই ইনফ্লামেশনটা হবে কেন? তিনটা কারণ। এক, কজে যদি আমরা আসি, ব্যাকটেরিয়া, অ্যালার্জি, আর এটা হচ্ছে কি পলিপ। সবচেয়ে কমন পলিপ থাকলে কি হয়, এখানে বন্ধ হয়ে যায়, নেজাল ডিসচার্জ হয়, তারপর আমাদের নাক দিয়ে সর্দি পড়ে, তাই না? তখন স্বাভাবিক এখান থেকে যেহেতু ম্যাক্সিলারি সাইনাসের দিকে আমাদের চলে যাবে না, তারপর এখানে আমাদের ফ্লুইড অ্যাকুমুলেশন হতে থাকে, ঠিক আছে? এগুলোর কারণে মিলিয়ে যে সাইনোসাইটিসটা হয়। এক, ব্যাকটেরিয়া, দুই অ্যালার্জি, তিন পলিপ। এখন আসি আমরা এগুলার ক্লিনিক্যাল ফিচারস, মানে রোগী আমাদের কাছে কি বলবে, আমরা কি দেখে বলবো যে ওর সাইনোসাইটিস হয়েছে। সব সময় মনে হবে নাকের পিছনে কিছু সর্দি আটকায় আছে, খালি আমরা টানতে থাকবো, ঠিক আছে, বা ফালাইতে থাকবো, মানে যতই ফালাই না কেন মনে হবে যে না কিছু আছে, এখনো ক্লিয়ার হচ্ছে না, ঠিক আছে? তাইলে কি এটা কি পোস্ট নেজাল ড্রিপস, পোস্ট নেজাল ড্রিপস, পোস্ট নেজাল ড্রিপস, এটা কি সাইন সিম্পটমস, মানে ক্লিনিক্যাল ফিচারস। তারপরে কি থাকবে আমাদের নেজাল কনজেশন, মানে কি নাকটা বন্ধ থাকবে, নাক বন্ধ আছে দেখেই তো আমাদের এই বারবার মনে হচ্ছে যে কিছু একটা আটকে আছে, তাই না? স্বাভাবিক নেজাল কনজেশন, নাক বন্ধ থাকা। হ্যাঁ, কনজেশন মানে কি বন্ধ, আমরা বলি না কনজেস্টেড রুম, বন্ধ রুম, সেটাই কনজেশন। তারপরে ফ্রন্টাল হেডেক, ফ্রন্টাল হেডেক মানে কি কপালের সামনে ব্যথা, এইখানে ব্যথা, এই কপালে ব্যথা, এই জায়গায় ব্যথা করতেছে, যেহেতু এখানে সাইনাস। তারপরে কি বলবো ফিভার, ফিভার কেন থাকবে, ইনফ্লামেশন মানেই ফিভার, বডিতে কোনো ধরনের ইনফ্লামেশন হলে কি থাকবে, ফিভার থাকবে, স্বাভাবিক না? ফিভারে যে সাইটোকাইনগুলো রিলিজ হয়, ফিভারে যে পদার্থগুলো রিলিজ হয়, ধরেন আমার এখানে একটা ইনফ্লামেশন শুরু হবে, তখন কি হয় সব ধরনের সেল যেগুলো ইনফ্লামেশনে রোগ প্রতিরোধ ক্ষমতা করে, সেই সেলগুলো চলে আসে না, নিউট্রোফিল, বেজোফিল, মনোসেল, এগুলো আসে না, এগুলো আইসা সেখানে থেকে ইনফ্লামেশনটাকে ত্বরান্বিত করে, তাই না? ইনফ্লামেশনটা যে সবসময় খারাপ তা না। ইনফ্লামেশনটা কেন হয়, বডির মধ্যে কিছু অপ্রত্যাশিত কিছু ঢুকলে, যেমন ব্যাকটেরিয়া ঢুকলো অথবা কোনো নেজাল পলিপ, এটাও কিন্তু একটা বডির পার্ট না, এটা হচ্ছে অ্যালার্জির কারণে, কোনো অ্যালার্জিক বস্তু ঢুকলো, বডি কি চাবে সেগুলোকে বের করে দিতে, ওই যে বের করতে যাতে যাতে প্রচেষ্টা, ওই ইনফ্লামেশন হয়ে ওই জায়গাটার মধ্যে পরে সাইনোসাইটিস ডেভেলপ করে, মানে ফ্লুইড অ্যাকুমুলেট হয়ে যায়, তখন কি হয় এই সমস্যাগুলো হয়, পোস্ট নেজাল ড্রিপ, নেজাল কনজেশন, ফ্রন্টাল হেডেক, ফিভার। আর এটা কি থাকে, অনেক দিন যখন হয়ে যায় তখন সবুজ রঙের মানে ডিসচার্জ হয়, মানে এত সবুজ না, গ্রিনিশ, মানে দেখলে মনে হবে একটু হালকা সবুজ সবুজের মতো একটা কালার, রোজ এর পিছনে টাইলসটার মতো কালার, টাইলসের সবুজ কালারটার মতো আসে। ম্যাম ফিভারটা ফিভার এই যে যেখানে ইনফ্লামেশন সেখানে ফিভার আসে, বডিতে জ্বর আসা মানে বডির মধ্যে ইনফ্লামেশন হচ্ছে, ঠিক আছে? এই জন্য বলে জ্বরে 3 দিনের মধ্যে কোনো অ্যান্টিবায়োটিক না খাইতে, কারণ কি 3 দিন আগে শুধু নাপা খেয়ে দেখি 3 দিনে ভালো হয় নাকি, 4 দিন 5 দিন হয়ে গেলে 5 দিনের পর থেকে অ্যান্টিবায়োটিক দিই। জ্বর আগে নির্ণয় করতে হবে, অবস্থা বুঝে ব্যবস্থা নিতে হবে, যে কেন হচ্ছে, কি কারণে, এগুলো দেখে তারপর অ্যান্টিবায়োটিক দিতে হবে। কারণ আপনার হয়েছে ভাইরাল জ্বর, আপনি প্রথম দিনে অ্যান্টিবায়োটিক, কারণ ডেঙ্গু হয়েছে অ্যান্টিবায়োটিক দিবেন, কোনো কাজ নাই, ডেঙ্গু হলে অ্যান্টিবায়োটিকের কোনো কাজই নেই। ডেঙ্গু কি করবে, নাপা খাবে আর সুইট খাবে, পানি খাবে, প্রেশার মেনটেন করবে, তাই না? অ্যান্টিবায়োটিক কোনো কাজই নেই, এটা বুঝতে হবে যে কি ধরনের জ্বরটা হচ্ছে। তাহলে এখন আমরা ট্রিটমেন্ট কি দিব, একটা সহজ পদ্ধতি কি জানেন, এই গলার উপরের একটা চিকিৎসা ল্যারিঞ্জাইটিস পর্যন্ত, যখন এটা ইনফ্লামেশন একদম হয়ে গেল, ঠিক আছে, মানে একদম ইনফ্লামেশন আমি জানি যে ডেভেলপ, তার একদম পুরো এই 5টা ফিচারস আছে, জ্বর আছে, গ্রিনিশ ডিসচার্জও আছে, তখন অ্যান্টিবায়োটিক দিব। আর যদি পেশেন্ট শুধু আসে যে পোস্ট নেজাল ড্রিপ, নাক বন্ধ আর মাথা ব্যথা, তখন কি দিবেন জানেন, তখন এই তিনটা যদি নিয়ে আসে জ্বর ছাড়া, তখন দিবেন হচ্ছে একটা ডেজলোরাটিডিন বা অ্যান্টিহিস্টামিন, সাথে দিব নেজাল ড্রপ, কি দিব
অ্যান্টিহিস্টামিন আর নেজাল ড্রপ। অবশ্যই নেজাল ড্রপ দিব, এখানে নেজাল ড্রপের কথা বলা নাই, আপনার নেজাল ড্রপ লিখে নেন নিচে, বলবেন নেজাল কন্ডিশন হইলো, নাক বন্ধ হইলে নেজাল ড্রপ অবশ্যই দিতে হবে। যখনই আমি নেজাল, তারপর হচ্ছে নেজাল পলিপের চিকিৎসাটা কি জানেন, পলিপেক্টমি মানে পলিপ কেটে ফেলে, কিন্তু এটা আবার হয়। এই জন্য কি বলে অ্যালার্জি থেকে দূরে থাকতে হবে, নেজাল ড্রপ ইউজ করতে হবে, মানে নাকে ড্রপ ইউজ করতে হবে। আর আমরা আরেকটা কি অ্যান্টিবায়োটিক কি দিব, অ্যাজিথ্রোমাইসিন। এই গলার ল্যারিক্স পর্যন্ত সব জায়গায় অ্যান্টিবায়োটিক কি, অ্যাজিথ্রোমাইসিন। মনে থাকবে, গলার এই পর্যন্ত যত ইনফেকশন পাবে অ্যাজিথ্রোমাইসিন, ঠিক আছে? অ্যাজিথ্রোমাইসিন আমরা কয়টা করে দিই, দিনে একটা করে, 5টা অথবা 7 দিন। যদি 5 দিনও যদি দেখেন যে রোগী বলতেছে 5 দিন হয়েছে ভালো হচ্ছে না, তাহলে বলেন 7 দিন খান, 8 দিন ভরায় খান, ঠিক আছে? নেজাল ড্রপ, অ্যান্টিহিস্টামিন। আর পলিপের চিকিৎসা কি, পলিপেক্টমি। পলিপের চিকিৎসা কি, পলিপেক্টমি মানে হচ্ছে কেটে ফেলা, পলিপটা কেটে ফেলা। অথবা অনেক সময় কি করে এই জায়গাটা একদম ইএনটি ডাক্তার এই জায়গাটা পোড়ায় দেয়, একটু ইয়া দিয়ে, লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে জায়গাটা, একটা মেশিন আছে কটারি দিয়ে পোড়ায় দেয়। যখন এটা নাকি বাড়লে অনেকে এই যে রাত্রে নাক ডাকে। হ্যাঁ হ্যাঁ, এটা বাড়লেই নাক ডাকে, পলিপ হলেই তাদের নাক ডাকে। এই কারণে কি করে, রাতে শোয়ার আগে ওই নেজাল স্প্রে দিয়ে শুয়ে পড়বেন, একটা জল একটা 2 নাকে 2 চাপ দিয়ে শুয়ে পড়বেন। এটা কি নরমালি সবাই ইউজ করে, নরমালি সবসময় ইউজ করে? পলিপ থাকলে যখনই আপনার নাক বন্ধ তখন আপনি নেজাল ড্রপ ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নাই। রাইনেক্স, আফ্রিন, এগুলো সব অক্সিমেটাজোলিন, জাইলোমেটাজোলিন। আপনি অ্যান্টাজোলে তো অক্সিমেটাজোলিন এগুলো ইউজ করতে পারবেন, অক্সিমেটাজোলিন, জাইলোমেটাজোলিন এগুলো ইউজ করতে পারবেন। স্টেরয়েড জাতীয়গুলো না ইউজ করলেই হয়েছে। স্টেরয়েড বডিতে ক্ষতি করে, মানে কি কিভাবে ক্ষতি করে, সে তো অ্যান্টি ইনফ্লামেটরি ড্রাগ, সে ইনফ্লামেশন হইতে দেয় না। ইনফ্লামেশন তো বডির জন্য ভালো একটা জিনিস, সে প্রতিরোধ করতেছে। তো কি হবে, আমাদের বেশি রোগ হবে কিন্তু আমাদের আর চিকিৎসা হবে না, মানে চিকিৎসা কাজ করবে না এই স্টেরয়েড যদি আমরা বেশি খেয়ে ফেলি। স্টেরয়েড হচ্ছে কি বহু শক্তিশালী একটা ওষুধ, ঠিক আছে? তাহলে আমাদের সাইনোসাইটিস ক্লিয়ার। তারপর আসছে আমরা কি পরেরটা, টনসিলাইটিস। টনসিলাইটিস কি হতে পারে, ব্যাকটেরিয়া ভাইরাস দিয়ে হতে পারে। একই কথা, টনসিলে ইনফ্লামেশন, টনসিলাইটিস, ল্যারিঞ্জে ইনফ্লামেশন, ল্যারিঞ্জাইটিস, ট্রাকিয়া ইনফ্লামেশন, ট্রাকিয়াইটিস, ফ্যারিংসে ফ্যারিঞ্জাইটিস। ক্লিয়ার? হ্যাঁ, ভেরি গুড। তাহলে এখন আমরা টনসিলাইটিসের কেন, কারণ কি, ব্যাকটেরিয়া ভাইরাস দুটো দিয়ে হতে পারে। টনসিলাইটিসের কজ কি, এক ব্যাকটেরিয়াল ইনফেকশন, ঠিক আছে? আদাটা শেষ হোক না, শেষ হলে বাকি বলি, এটা একদম সোজা।
তারপর হচ্ছে আমাদের টনসিলাইটিস। হ্যাঁ, টনসিলাইটিসে আমরা কি সবচেয়ে কমন কি চিন্তা করি? গলা ব্যথা, গলার দুই পাশে ফুলে যাওয়া, ঢুক দিতে কষ্ট হওয়া, পানি দিতে কষ্ট হওয়া। তো যে হাঁকলের কি দিব ওই দুইটা ফুলে গেছে, সাদা হয়ে গেছে। অনেক সময় দেখা যাবে যে ওখানে কিছু মানে পুজের মতোও পড়ে, যাদের অনেক সিভিয়ার ইনফেকশন হয়ে যায়। তারপর দেখা যায় অনেক সময় সাদা একটা আস্তরণ পড়ে যায়। ঠিক আছে, তখন আমরা কি বুঝবো যে এটা টনসিলাইটিস হয়েছে। টনসিলাইটিস হলে অ্যান্টিবায়োটিকটা দিতে হয়।
কি দিতে হবে তখন আমরা কি দেই, হয় এজিথ্রোমাইসিন দিই অথবা সেফিক্সিমও দিই, ঠিক আছে, পিউরোটিলও আমরা দিই। তো আমরা এজিথ্রোমাইসিন দিলে কি হয়, এজিথ্রোমাইসিনটা হচ্ছে 5 দিনে 5টা খাবে শেষ, পিউরোটিলটা কি হয় 7 দিনে দিনে 2বার করে দিই, ঠিক আছে। এরপর কি দিব আমরা, অবশ্যই মাউথওয়াশ দিব, কারণ সে কি করবে, দাঁত মাজতে কষ্ট হবে, খাইতে কষ্ট হবে, ঠিক মতো কুলি করতে সে কষ্ট হবে, এই কারণে আমরা মাউথওয়াশ দিব যাতে ভিতরে কোনো খাবার পার্টিকেল জমে না থাকে, জমে থাকলে আরো ইনফেকশন। ব্যাপারটা ক্লিয়ার? আচ্ছা, আমরা এখানে কিভাবে বুঝবো যে ভাইরাস দিয়ে ইনফেকশন হচ্ছে কি বা ব্যাকটেরিয়া বা সেটা তো আপনার মানে না, সেটা আলাদা। কি মেইনলি এই যে টনসিলাইটিস যেটা হয় সেটা ভাইরাস দিয়ে হওয়ার পরে সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়। আমরা ভাইরাস দিয়ে হলে আলটিমেটলি কোনো চিকিৎসা ওরকম আমরা দিই না, এটা অটোমেটিকলি ভাইরাস ভাইরাসের মতো থাকবে, বসবে, খাবে দাবে, চলে যাবে। ও কি করে, ও যে ক্ষতিটা করে যায় শরীরে, সেটার কারণে ব্যাকটেরিয়া আবার এখানে গ্রো করে, তখন আমাদের বডিতে ইনফেকশনটা হয়। আমাদের আলটিমেটলি ভাইরাস কিনা ব্যাকটেরিয়া, ভাইরাল ফিভার যদি হয় তখন আমাদের ভাইরাল ফিভারে আরো বেশি জ্বর থাকতে পারে, যখন এই ভাইরাসটা আমাদের বডিতে একটা ক্ষতি করে দিয়ে যায়, যেই ক্ষতিতে আবার ব্যাকটেরিয়া বসবাস করে, আবার ব্যাকটেরিয়া ইনফেকশন করে। ক্লিয়ার? তাহলে আজকে টনসিলাইটিস পর্যন্তই থাকবে। এছাড়া আর যে সমস্যা থাকবে, জ্বর থাকলে নাপা দিবেন, ঠিক আছে। সিম্পটোমেটিক ট্রিটমেন্ট, সিম্পটোমেটিক ট্রিটমেন্ট মানে কি, সিম্পটোমেটিক মানে যে সিম্পটম, যে লক্ষণ, সেই অনুযায়ী আমরা চিকিৎসা দিই। ক্লিয়ার? ঠিক আছে, এই পর্যন্তই থাকবে। Yes, ma'am. Okay, thank you. আপনি ভালো লাগবেন না? ম্যাম আপনি বসেন কোথায়, চেম্বার? আমি কোথাও বসি না, আমি হসপিটালে আছি। পেশেন্ট? না না না, আমি হচ্ছে ডিআইএইচএস হসপিটালটা আছে না, ডিআইএইচএস টেকনিক্যালে বারডেমের একটা ব্রাঞ্চ আছে, হ্যাঁ। ওখানে ওখানে সার্জারি ডিপার্টমেন্ট। আপনি কোথাও চেম্বারে বসেন? না, আমি চেম্বার করি না, সময় কই। তা ওই যে ডক্টরগুলো বসে তা ওনারা সময় কিভাবে পায়? কি জানি, আমার বাসায় আমার বেবি আছে, ছোট বেবি, ওরে দেখটা সেটা পড়াশোনা সবকিছু মেনটেন করে, আর চেম্বারে বসাই মানে এনার্জি থাকে না। এটা তো গেল চেম্বারে, তো আরো অনেক ডক্টর তো আছে চেম্বার ঢাকার বাইরে যাবে করে। ওটা কি মেয়েরা করে সব? না মানে মেয়েরা মানে বলতেছি ডক্টররাই করে। হ্যাঁ, ডক্টর করে, দেখা যাচ্ছে ছেলে ডক্টরদের বেশি সুযোগ হয়, কারণ ওদের তো আর ওই বউ বাচ্চা পালে যায়, আমি টাকা ইনকাম করি। মেয়েরাও যায় কিন্তু কম। হ্যাঁ, কম, মানে যে আছে এতটুকুতে আল্লাহ তো ভরসা। আপনার বাসা কোথাও বলুন? আগে একটু করছিলেন না? হ্যাঁ, আর আমার বাসায় মেদিনীপুর 2 নম্বর। ঠিক আছে, ঠিক আছে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।